সে দেখুন আজকে আমি আমার সোনামণিকে নিয়ে বের হয়েছে সামারের প্রথম সানি ডে। ও তো বাইরে বের হয়ে বুঝতেই পারছে না যে কি হচ্ছে এই দুনিয়াদারিতে। উইন্টারের জন্য ওকে ঘর থেকে বের করিনি। শুনেছি বিড়ালদেরকে নাকি ঠান্ডা লাগালে বেশ একটা ভালো না, আর এখানের তো অনেক ঠান্ডা, বরফ পড়ে। দেখুন কি করছে আমার বেবিটা। এরকম করে ঘুরবো কিছুক্ষণ, বাইরের হাওয়া খেয়ে বাসায় চলে যাবো ওকে নিয়ে, কিন্তু ওকে নিচে নামতে দিব না। মিষ্টি, কিভাবে দুনিয়াদারিকে দেখছো? দেখুন বাচ্চারা কি সুন্দর। যে এই দেশে এই কিছুদিন আগে স্টার হলিডে ছিল, তখন মানুষ এরকম বিভিন্ন রকম গাছে ওই যে মুরগির পালকের মতন জিনিস লাগিয়ে বিভিন্ন রকমভাবে ডেকোরেশন করে, ঘরের ভিতরেও করে বাইরেও করে। এখানে দেখছে পার্কেও করেছে বাচ্চারা, হয়তো বড়রাও করতে পারে, জানি না, তবে অনেক সুন্দর লাগছে দেখতে। এই দেশে কিছু একটা হলে পরে ওরা শুধু সাজায়, শুধু ডেকোরেশন করে। ক্রিসমাসের সময় অনেক ডেকোরেশন করে, তারপর স্টার হলিডেতেও অনেক ডেকোরেশন করে। এটা একটা ওদের ট্রেডিশন। আর এসব দেশে না একটা সবচেয়ে বড় জিনিস, যখন একটু ঠান্ডার ভিতর থেকে যেদিনকার একটু রৌদ্র হয়, একটু গরম গরম ভাব থাকে, সব মানুষ ঘর থেকে বের হয়ে যায়। এই যে দেখুন সবাই খেলছে, বাচ্চারা, অনেক বাচ্চারা খেলছে এখানে। তুমি তো বাইরে থাকতে চাওনি, তোমাকে আমি ইয়ে থেকে নিয়ে আসছি আমি। তুমি একদম থাকতে চাওনি পার্কে। কেন তুমি পার্কে থাকতে চাওনি? কেন তুমি লাফালাফি করছিলে আমার কোলের ভিতর? হ্যাঁ, তুমি এখন বাসায় এসে এখন আবার বাইরে যাওয়ার জন্য তুমি দুষ্টুমি করছো। মিষ্টি, মিষ্টি, কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা বাবা? হুম, মিষ্টি, কি হচ্ছে? তুমি আর বাইরে যেতে চাচ্ছ? আমি তো তোমাকে নিয়ে যেতে পারবো না। তুমি লাফ দিয়ে নিচে নেমে যেতে চাও, আর সেটা তো তুমি করতে পারবে না। তুমি যদি হারিয়ে যাও তাহলে আমি তোমাকে কি করে খুঁজে পাবো বলো? তুমি হারিয়ে গেলে আমি তোমাকে কিভাবে খুঁজে পাবো? আমাদের লক্ষ্মী সোনামণিকে আমি কিভাবে খুঁজে পাবো? হুম, কে? সেটা এটা এখন কি হচ্ছে মিষ্টি? কি করছো তুমি? কি করছো তুমি? কেন তুমি গড়াগড়ি করছো? মিষ্টি, তুমি রাগ করেছো আমার সাথে? তুমি আমার সাথে রাগ করেছো? তুমি রাগ করেছো আমার সাথে? এই যে বেবি, এই যে জানটা, এই যে। এত দুষ্টু আর এত আদুরি, এত আদুরি, এত আদুরি একটা বাচ্চা, এত আদুরি একটা বাচ্চা আমাদের, এত আদুরি একটা বাচ্চা হয়েছে। এই তো মিষ্টি। হুম, এখন যখন খাবার দেওয়া আছে খাবার খাও, যাও ওখানে গিয়ে খাবার খাও। তুমি খাবার দিয়েছি তোমাকে, খাবার খাও, যাও বাবু, যাও খাবার খাও। খাবার খেলে মনটা ভালো হয়ে যাবে তোমার। অনেকক্ষণ ধরে তুমি কিচ্ছু খাওনি, আর তুমি তো খাওয়া দাওয়াও তো তোমার আবার সমস্যা। তোমার মজা খাবার না হলে তবে তুমি খেতেও চাও না।
কি যে করবো তোমাকে নিয়ে আমি, কি যে করবো আমি তোমাকে নিয়ে।